বন্ধু, বই আর চিন্তা যদি খারাপ হয় হারিয়ে যাবে, কিন্তু যদি ভালো হয় জীবন বদলে দেবে। লোকে কি করছে, কিভাবে করছে আর কেন করছে, এসব চিন্তা থেকে যত দূরে থাকবে মন খুশি থাকবে। দুঃখ তখন হয় যখন তুমি ঠিক অথচ সবাই তোমায় খারাপ ভাবে। কখনো এটা ভেবো না তোমার থেকে খারাপ মানুষ কেন আনন্দে আছে, তার থেকে এটা চিন্তা করবে যে তোমার থেকে ভালো মানুষ কেন দুঃখে আছে। তাহলে জীবন সহজ হয়ে যাবে। নিজের হাতের আঙুল সবসময় নিজের ভুল গোনার জন্য ব্যবহার করো, অন্যের প্রতি আঙুল তোলার জন্য নয়। বন্ধুর ভুলগুলো পালির ওপর লেখো যাতে জল ধুয়ে দিতে পারে, আর বন্ধুর অবদান সবসময় পাথরের উপর লেখো যাতে কেউ মুছে দিতে না পারে। কোনো কথা হোক বা কারণ, বিরক্ত হইও না, রেগে যেও না, চেঁচিয়ে বলো না, মন শক্ত রাখো, বিবেচনা করো তারপর সিদ্ধান্ত না। শব্দ দিয়ে শব্দ থামে না, বরং নিস্তব্ধতা দিয়ে থামে। হতাশ তুমিই হবে, দুঃখীও তুমিই হবে, যদি মনকে শান্ত রাখো সুখও তুমিই পাবে। জীবনে বিপদ আসলে ঘাবড়ে যেও না, প্রকৃতির মতো যে বদলে যায় সে কখনো বন্ধু হয় না। মাটির ঘর দেখে কারো সাথে সম্পর্ক ভেঙো না, কারণ মাটির জোর শক্ত হয়। খুশি থাকার মূল মন্ত্র হল যেখানে কদর নেই সেখানে যেও না, যে শুনতে চায় না তাকে বলতে যেও না, যে সত্যি কথায় রেখে যায় তাকে তোষামোদ করো না। মানুষের মনে একটা ভুল ধারণা আছে, সবাই ভাবে যখন সব দুঃখ চলে যাবে তখন মন প্রফুল্ল হবে। আসলে সত্য হলো এটাই, তুমি তোমার মনকে প্রফুল্ল রাখো, সব দুঃখ দূর হবে। বরক বন্ধু আর ভালোবাসা সেই হয় যে তোমার হাসির পিছনের কারণ, রাগের পিছনে ভালোবাসা আর মৌন থাকার কারণ বুঝতে পারে। সবসময় মানুষের মনোভাব বুঝবে, কখনো কখনো চোখের জলের কারণ খুশি হয় আর হাসির কারণ দুঃখ হয়। পরিবর্তনকে কখনো ভয় পেও না, পরিবর্তন প্রকৃতির নিয়ম। প্রতিটি পরিবর্তন প্রথমে কঠিন, মাঝে অসম্ভব এবং শেষে অসাধারণ হয়। রাস্তা সুন্দর হলে খোঁজ নিও কোথায় যায়, আর যদি গন্তব্য সুন্দর হয় তবে রাস্তার চিন্তা করো না। জীবনে একটা কথা মনে রাখবে, ভুল তোমার হোক বা অন্যের, সম্পর্কটা তোমাদেরই ভাঙে। যখন একটু একটু করে বয়স বাড়তে থাকবে তখন বুঝতে পারবে বাবা মা সবসময় ঠিক বলতে, ইচ্ছে রাজাকে চাকর বানিয়ে দিতে পারে আর চাইলে চাকরকে রাজা করে দেয়। অন্ধকারকে বারবার অভিযোগ করো না, তার থেকে একটা মোমবাতি জ্বালিয়ে নাও। একদিন একটা রাজা সন্ন্যাসীকে বললেন, এই দেয়ালে এমন কিছু লেখো যেন দুঃখের সময় পড়লে খুশি পায় আর খুশির সময় পড়লে মনে দুঃখ আসে। ফকির হেসে লিখলেন, এই সময়ও বয়ে যাবে, দিন আমাদের অভিযোগ হবে, সময়ের ওপর নয় নিজের ওপর। এত সুন্দর জীবন সামনে ছিল অথচ আমরা দুনিয়ার সমস্যায় ডুবেছিলাম।